রাতে হঠাৎ দেখি আমার ঘরের দেওয়ালে বর্ণমালা গজিয়ে উঠছে। অ আ হ্রস্বই দীর্ঘই অ আ ক খ। তারা পিঁপড়ের মতো হাঁটে, আলোর নিচে থেমে যায়, আবার অন্ধকারে মিলিয়ে যায়। আমি জানি এরা আমার মায়ের হাঁটার শব্দ। মেঘলা দুপুরে ভেজা শাড়ির গন্ধে যে ভাষা শুকোতে দিতেন তিনি আঙিনার রোদে, মাতৃভাষা। সে কোনো অভিধান নয়, সে কাঁটাঘুড়ির সুতো, যা ছিঁড়ে গেলে আকাশও আমার নাম ভুলে যায়। একদিন দেখলাম ট্রাম লাইনের উপর কিছু শব্দ বসে আছে চুপচাপ। তারা বলল, আমাদের উচ্চারণ করো না আর, আমরা ক্লান্ত, অনুবাদের ভিতরে বন্দী। তখন বুঝলাম ভাষা মানে কেবল বাক্য নয়, ভাষা মানে পুকুর পাড়ের শ্যাওলা, চাঁদের নিচে ফেরা নৌকার কাঁপুনি, বৃষ্টির শব্দে হঠাৎ ডাকা কারো নাম। মাতৃভাষা আমার শিরায় রক্ত নয়, সে এক গোপন পাখি যে ভোরবেলা আমার বুকের ভেতর থেকে উড়ে যায় ধান ক্ষেতের দিকে। আমি তাকে ডাকি, সে আসে না। আমি চুপ করি, সে আমার কানে কানে বলে, তুই কি আমায় লুকিয়ে রাখবি নাকি আমাকে দিয়ে আগুন জ্বালাবি? এই ভাষা কোনো সভার বক্তৃতা নয়, সে রাতের ঘুম ভাঙা স্বপ্নে নদীর মতো হেঁটে যাওয়া একটা অদ্ভুত নীল মেয়ে। তার চোখে চাঁদের দাগ, তার হাতে দুধের মতো আলো। সে বলে, আমাকে হারিয়ে ফেললে তোর নিজের ছায়াও তোর সঙ্গে কথা বলবে না। তখন আমি দেখি আমার পুরনো খাতার পাতায় হঠাৎ ঘাস গজায়, প্রতিটি শব্দের শিকড়। সেই শিকড় পৌঁছে যায় মাটির নিচে, পৌঁছে যায় দাদুর কণ্ঠে, পৌঁছে যায় সেই দেশভাগের রাত্রে যেখানে এক শিশুর মুখে প্রথম উচ্চারিত হয়েছিল মা। মাতৃভাষা, তুই কোনো ভাষা নোস, তুই এক অদৃশ্য নদী, যার জলে আমি ডুবে গেলে আর কোনো অনুবাদ আমাকে উদ্ধার করতে পারে না। তুই আছিস বলেই আমার নিঃশ্বাসে পাখির ডানা, আমার চোখে অরণ্যের ঘাস, আমার ঘুমে এক নক্ষত্রের হালকা শব্দ। আমি তোকে হারাবো না, কারণ তুই হারালে আমি আর যাই হোক মানুষ থাকবো না।